নমস্কার, কেমন আছেন সবাই? কুমারস কিচেনের একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ একটি সন্ধ্যাকালীন চিকেনের স্ন্যাক্স রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার জন্য অনুরোধ করছি। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট সাবস্ক্রাইব করে দিন। চলুন রান্নাটা শুরু করা যাক। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো চিকেন নাগেটস, যেটি বাচ্চা থেকে বড় সকলেরই খেতে ভালো লাগবে। এটি সন্ধ্যার সময় চায়ের সাথে খুবই ভালো লাগবে। তাই এই চিকেন নাগেটস বানাতে বেশি কিছু লাগবে না, হাতের কাছে কিছু জিনিস নেই করে নেওয়া যাবে। এখানে আমি পাউরুটি নিয়ে নিয়েছি এবং পাউরুটির এই সাইডগুলো কেটে নিচ্ছি। এগুলো কিন্তু ফেলে দেব না, এগুলো রান্নাতে আমি ইউজ করব। অনেকে এগুলো ইউজ করে না, কিন্তু আমি ওগুলো ইউজ করব। পাউরুটিগুলি এইভাবে রাফ চপ করে নিচ্ছি, নিয়ে মিক্সিতে দিয়ে এটা গ্রাইন্ড করে একটি প্যানকো ব্রেড ক্রাম্বসের মতন তৈরি করে নেব। চলুন এক এক করে সবগুলো দেখাই। পাউরুটি নিয়ে এইভাবে মিক্সিতে দিয়ে ব্রেড ক্রাম্বস তৈরি করে নেব। ব্রেড ক্রাম্বস আমাদের তৈরি করা হয়ে গেছে, দেখে নিন কীরকম হয়েছে। এরকম টেক্সচার আসবে। পরবর্তী পর্যায়ে চলে যাই। এবারে চিকেনটিকে পেস্ট করে নিতে হবে কিছু মশলার সাথে। এখানে আমি 250 গ্রামের মতন বোনলেস চিকেন নিয়েছি এবং সেটিকে কিউব আকারে কেটে নিয়েছি যাতে পেস্ট করতে সুবিধা হয়। এই চিকেনের পিসগুলো নিয়ে নিয়েছি, নিয়ে এতে কিছু মশলা যোগ করব। দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, 2 চা চামচের মতন গোলমরিচের গুঁড়ো অ্যাড করব এবং তার সাথে অ্যাড করব লাল লঙ্কার গুঁড়ো, ওটাও প্রায় 2 চা চামচের মতন ইউজ করব। যারা ঝাল বেশি খান তারা দিতে পারেন, অসুবিধা নেই। এর সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর এতে সামান্য পরিমাণে দিয়ে দেব সয়া সস। এবারে এটিকে একটি পেস্ট বানিয়ে নেব, যেটা জল ছাড়াই হবে, কোনো জল ফল অ্যাড করবেন না। পেস্টটি কীরকম হবে দেখিয়ে দিচ্ছি। পেস্ট আমাদের রেডি হয়ে গেছে। পেস্টটা এইরকম পেস্ট হবে, একটু হার্ড টাইপের। টেক্সচারটা আমাদের এইরকমই আসবে, এতে একদমই জল অ্যাড করবেন না। চলুন এতে এবার আরও কিছু মিশিয়ে নেওয়ার সময় এসে গেছে। এবারে এক এক করে দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব আদা রসুনের পেস্ট, ওই 1 টেবিল চামচের মতন। এখানে আমি টিস্পুন ইউজ করছি, তাই 3 টিস্পুনের মতন নিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দেব অল্প পরিমাণে কাঁচা লঙ্কা, যারা ঝাল খেতে ভালোবাসেন তারা আর দিতে পারেন। তারপরে দিয়ে দেবো ধনেপাতা কুচি। আমার ধনেপাতাটা বেশ ভালো লাগে বলে আমি দিচ্ছি, যারা ভালোবাসেন না তারা দেবেন না, স্কিপ করে যাবেন। এবারে দিয়ে দেব ওই যে ব্রেড ক্রাম্বস যেটা গুঁড়ো করলাম, ওই ব্রেড ক্রাম্বসটা দিয়ে ভালোভাবে একটা শক্ত ডো তৈরি করব। পরিমাণ মতন দিয়ে দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। দিয়ে দেব 1 চা চামচের মতন বেকিং পাউডার। চিকেনের ডোটি আমাদের রেডি হয়ে গেছে। এবার একটি আমি চপিং বোর্ডে নিচ্ছি। আপনাদের যেখানে খুব ফ্ল্যাট জায়গাতে এটিকে ভালোভাবে বিছিয়ে একটু হাত দিয়ে চেপে বা ছুরি দিয়ে চেপে একটু শেপ দিয়ে একটু পাতলা সাইজ করে নেবেন, যাতে এটা পিস কাটতে সুবিধা হবে। কেউ বরফি কাটতে পারেন, যার যেরকম ডাইস পছন্দ সেই ডাইসের আপনারা পিস কেটে নেবেন। চলুন
আমিও কেটে নিই। কিউব আকারে আমি কেটে নিয়েছি, দেখুন আমার এরকম সাইজের হয়েছে। এবারে এগুলিকে ডিমের গোলায় দিয়ে তারপরে ব্রেড ক্রাম্বসে কোট করতে হবে। চলুন তার জন্যে একটি জায়গা নিয়ে নেব, নিয়ে তাতে আমি দুটো ডিম ফেটিয়ে নিচ্ছি। ডিম ফাটানো আমাদের রেডি হয়ে গেছে। এবারে ব্রেড ক্রাম্বসটা রেডি করে নেব। আমি এখানে বাজার থেকে এমনি ব্রেড ক্রাম্বস কিনে নিয়ে এসেছি এবং তার সাথে আমি মিশিয়ে দিচ্ছি প্রথমে যে পাউরুটির সাইডগুলো কেটে রেখেছিলাম সেই সাইডগুলো আমি একটু গ্রাইন্ড করে নিয়েছি, নিয়ে এই ব্রেড ক্রাম্বসের সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি প্লেন এমনি প্যানকো ব্রেড ক্রাম্বসে করতে চান পুরোটাই করতে পারেন, তবে এই দুটো ব্রেড ক্রাম্বস মিশিয়ে করছি, তাতে খেতে আরও ভালো লাগবে। তাই দুটো ব্রেড ক্রাম্বস একসাথে মিশিয়ে নিলাম, নিয়ে এবারে কিউবগুলো ডিমের গোলায় এক একটা করে কোট করে তারপরে ব্রেড ক্রাম্বসে কোট করে নেব। সবগুলি আমাদের কোটিং করা হয়ে গেছে। এবারে কড়াইতে তেল নিয়ে নেব। তেলটা একটু পরিমাণে বেশিই দিতে হবে, কারণ সবই এগুলো ফ্রায়েড আইটেমের মধ্যে পড়ে। তেল গরম হয়ে গেছে, তেলটা কিন্তু বেশি হিটে দেবেন না, মিডিয়াম থেকে লো হিটের মধ্যে রাখবেন, তাহলে পুড়ে যাওয়ার ভয় থাকবে না। অল্প অল্প করে আমি নাগেটসগুলি তেলেতে ছেড়ে দেব। নাগেটসগুলি আবার একটু উল্টে দেব, দিয়ে আবার দ্বিতীয় পিঠটাও ভেজে নেব ভালো করে। চিকেন নাগেটস আমাদের ভাজা রেডি, তৈরি হয়ে গেল আমাদের চিকেন নাগেটস। চলুন এবারে প্লেটিং করা যাক।
তৈরি হয়ে গেল আমাদের চিকেন নাগেটস। দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল। বাচ্চাদের খুবই প্রিয় জিনিস, সবারই ভালো লাগবে, বড়দেরও ভালো লাগবে। এই চিকেন নাগেটস সার্ভ করুন টমেটো কেচাপের সাথে। রান্নাটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আপনারা সাবস্ক্রাইব করলেই তবেই আমি আরও আগ্রহ পাবো, চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। নতুন নতুন রেসিপি থাকলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের করে দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।